সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আমি দেবলীনা, আর আমার সঙ্গে থাকবে আজকে অঙ্গনা। আমরা দুজনে মিলে অনুষ্ঠান পরিচালনা করব। দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটা সব একে একে এবছরের মতো শেষ, তবু কেমন যেন শেষ হয়ে মনে হয় হইল না শেষ। কেন জানো? সেই সরস্বতী পুজোর পর তো একসঙ্গে অনুষ্ঠান করাই হয়নি। অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা গৃহবন্দী, তাই প্রযুক্তিবিদ্যাই একমাত্র সহায়। উদ্যোগ আর উৎসাহ তো সব সময় উপস্থিত, তাই আজ আমরা প্রমিলা বাহিনী মিলিত হয়েছি সুর তাল ছন্দের আবহে আলোর উৎসব দীপাবলি উদযাপন করতে, আমাদের সেই সুস্থ সুন্দর পৃথিবীকে ফিরে পাওয়ার প্রার্থনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। Diwali is the Hindu festival of lights. It is typically celebrated by socializing and exchanging gifts with friends and family. Fireworks are a major part of the celebrations. While the pandemic is upending some of the celebrations this year, people across the world opted for low-key festivity. Some even stayed at home and did not visit friends and relatives. But as we say, celebrations must go on. And so here we are celebrating virtual Diwali with the lovely ladies who will showcase their talent and make this evening memorable. Before we start our program today, I would like to talk a little bit on how diverse is our culture. Hindus interpret Diwali based on where they live. In northern India, they mark the story of King Rama's return to Ayodhya after he defeated Ravana by lighting rows of clay lamps. In southern India, people celebrate it as the day Lord Krishna defeated the demon Narakasura. Before we proceed with today's program, I would like to mention few things for the smooth running of our musical journey, like putting your mic on mute and turning off your camera while you are not speaking or performing. Please select hide non-video participant for best viewing experience. Also, when you start performing, say something like, "Hi, I'm Anguna," so that Zoom focuses on you. It is our humble request that at the end of each performance, if you want to applaud the participant, please do it on the chat box. All right then, ladies, I would like to invite our first participant, Amrita Mukherjee. She is multi-talented and her interest includes drama, music, recitation, and painting. Today, she is going to sing for us Ganesh Vandana. Over to you, Amrita. Namaskar, Shondha. Ami Amrita. To shuru korchi ajker onushthaner prothom gaan ekti Shankar Mahadevaner Ganesh Vandana diye. गणनायकाय घनदैवताय घनाधाक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणाधीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनय धीमहि गजेशानाय बालचन्द्राय श्रीगणेशाय धीमहि ओ ओ ओ गानचतुराय गानप्राणाय गानान्तरात्मने गानोत्सुकाय गानमत्ताय गानोत्सुकमनसे गुरुपूजिताय गुरुदैवताय गुरुकुलस्थायिनि गुरुविक्रमाय गुह्यप्रवराय गुरवे गुणगुरवे गुरुदैत्यकलक्षेत्रे गुरुधर्मसदारथाय गुरुपुत्र परित्रात्रे गुरुपाखण्ड खण्डकाय गीतसाराय गीततत्त्वाय गीतगोत्राय धीमहि गुरगुल्फाय गन्धमत्ताय गोजयप्रदाय धीमहि
गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदंताय वक्रतुंडाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचंद्राय श्रीगणेशाय धीमहि ग्रंथगीताय ग्रंथगेयाय ग्रंथांतरात्मने गीतलीनाय गीतश्रेयाय गीतवत्पटवे गायचरिताय गायगवराय गंधर्वपितृपे गायकाधीन विग्रहाय गंगाजल प्रणयवते गौरी सनंदनाय गौरी हृदय नंदनाय गौरभानुसुताय गौरी गणेश्वराय गौरी प्राणाय गौरी प्रवनाय गौरभावाय धीमहि गोसहस्त्राय गोवर्धनाय गोपगोपाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदंताय वक्रतुंडाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचंद्राय श्रीगणेशाय धीमहि एकदंताय वक्रतुंडाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचंद्राय श्रीगणेशाय धीमहि ধন্যবাদ অমৃতা, খুবই ভালো লাগলো তোমার গান। বাঙালি দীপাবলির আলোতে আরাধনা করে তার কালো মা শ্যামা মাকে, তাই আমাদের পরের অনুষ্ঠানের সূচনা হোক শ্যামা মায়ের আরাধনা করে। অমৃতা আমাদের সবার খুবই প্রিয় বন্ধু, আমরা অমৃতার অঙ্কন শৈল সম্পর্কে সকলেই অল্প বিস্তর অবগত আছি। অমৃতা কিন্তু খুব ভালো একজন নৃত্যশিল্পী, তাই অমৃতা তুমি এবার চলে এসো, শুরু হোক তোমার মা কালীর বন্দনা। হ্যাঁ, থ্যাংক ইউ ফর ইন্ট্রোডিউসিং মি দেবলীনা, লুকিং ফরওয়ার্ড টু দ্য রেস্ট অফ দ্য প্রোগ্রামস অলসো। হাই, আই এম অমৃতা অ্যান্ড আই এম গোয়িং টু পারফর্ম কালী বন্দনা, হুইচ ওয়াজ অরিজিনালি কোরিওগ্রাফড বাই গুরু পালিচন্দ্রা অ্যান্ড ইট ইজ রিকোরিওগ্রাফড বাই মাই গুরু শ্রী সন্দীপ মল্লিক। শুম্ভস্য ধূম্র
राक्षस्य च मर्दिनी रूपं देहि जयौ महिषासुर निर्णाम भक्तानां सुखदेन धगन धगतित तगन धगतित धगन धगतित तगन धगतित धरत धगतित धगन धगतित धरत धगतित धगन धरत धगतित धरत धगतित धरत धगतित धगन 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 धगतित जय भुवन त्रिभुवन जयति जय जय जयति जय जय जयति जय सुर सकल निर्भय गान गावत ताल दय दय मृदंगन टंक जन गण धन तनक दे तनक दे तनक दे गिन तधाग धाग तक गिन धाग तक गिन धाग तक गिन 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 जयंती অসংখ্য ধন্যবাদ অমৃতা, একদম মন্ত্রমুগ্ধর মতো দেখছিলাম তোমার নাচ, খুব ভালো লেগেছে। আশা করি সকলেরই খুব ভালো লেগেছে। তো আমরা পরের অনুষ্ঠানের দিকে এবার এগিয়ে যাই। সাধক রামপ্রসাদ থেকে কবি নজরুল ইসলাম মা কালীকে সাধনা করেছেন সুর আর ভাবের যুগল বন্দিতে, সৃষ্টি হয়েছে একটার পর একটা শ্যামা সংগীত। Our next participant is Shonchari, who is a trained Odissi dancer and a classical singer. Today, she is going to sing Shyama Sangeet for us. Namaskar, I am Shonchari Ghosh, and thank you so much for giving me this opportunity. So lovely to be together with everyone today. I will be singing Shyama Sangeet, Ram Prasadi. So hope you enjoy. Mayer bhav ki bhebe poran gelo, mayer bhav ki bhebe poran gelo, jar name hari kal pade mohakal, তার কেন কালো রূপ হলো, যার নামে হরিকাল পদে মহাকাল, তার কেন কালো রূপ হলো, মায়ের ভাব কি ভেবে পরাণ গেল, মায়ের ভাব কি ভেবে পরাণ গেল, কালো বরণ অনেক আছে মা, এ বড় আশ্চর্য কালো, কালো বরণ অনেক আছে মা, এ বড় আশ্চর্য কালো, যার হৃদয় মাঝে রাখলে পরে হৃদয় পত্ত করে আলো, যার হৃদয় মাঝে রাখলে পরে হৃদয় পত্ত করে আলো,
মায়ের ভাগ্যে ভেবে পরাণ গেল, মায়ের ভাগ্যে ভেবে পরাণ গেল। রূপে কালী নামে কালী মা, কালো হতে অধিক কালো। রূপে কালী নামে কালী মা, কালো হতে অধিক কালো। এরূপ যে দেখেছে সেই মজেছে, অন্য রূপ লাগে না ভালো। এরূপ যে দেখেছে সেই মজেছে, অন্য রূপ লাগে না ভালো। মায়ের ভাগ্যে ভেবে পরাণ গেল, মায়ের ভাগ্যে ভেবে পরাণ গেল। প্রসাদ বলে কৌতূহলে, এমন মেয়ে কোথায় ছিল। প্রসাদ বলে কৌতূহলে, এমন মেয়ে কোথায় ছিল। তাদের না জেনে না শুনে কানে, না জেনে না শুনে কানে, মন গিয়ে তাই রক্ত হলো। মায়ের ভাগ্যে ভেবে পরাণ গেল, মায়ের ভাগ্যে ভেবে পরাণ গেল। যাদের নামে হরে কাল পদে মহাকাল, তার কেন কালো রূপ হলো। মায়ের ভাগ্যে ভেবে পরাণ গেল, মায়ের ভাগ্যে ভেবে পরাণ গেল, মায়ের ভাগ্যে ভেবে পরাণ গেল। সঞ্চারি, দ্যাট ওয়াজ অসম। সঞ্চারি, ঠিক যেরকম ভাবে সাধক রামপ্রসাদ গানের ভাবটি লিখেছেন, তুমিও যেন ঠিক সেই ভাবকেই একদম সঠিকভাবে তোমার গানের মাধ্যমে প্রকাশ করলে, ভীষণভাবে মন ছুঁয়ে গেল। তোমাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা ভীষণ সুন্দর শ্যামাসঙ্গীত আমাদেরকে পরিবেশন করবার জন্য। আমরা পরের অনুষ্ঠানের দিকে এগোই। কবির ভাষাতে বলি, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝেই সুরাসুর। ঈশ্বর বিরাজমান আমাদেরই মধ্যে, আমরাই ঈশ্বরের প্রতিভু। আমাদের পরবর্তী নৃত্যশিল্পী প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা আমাদের সবার খুবই পরিচিত, আর প্রিয়াঙ্কা আজকে আমাদের একটি ভারতনাট্যম নৃত্যশৈলী পরিবেশন করবে, এবং তার নৃত্যশৈলীর মাধ্যমে আমরা দেখব মাটির মানুষের সঙ্গে দেবতার এক অচ্ছেদ্য বন্ধন। চলে এসো প্রিয়াঙ্কা। Everyone, hopefully now you can see me. Thanks for including me in this program. Achyutam Keshavam, present korbo Bharatnatyame, that hopefully you'll like it. কৃষ্ণদামোদরম রামনারায়ণম জানকী বল্লভম
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं कौन कहते हैं भगवान आते नहीं के जैसे बुलाते नहीं अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं कहते हैं भगवान खाते नहीं फिर शबरी के जैसे खिलाते नहीं अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं भगवान सोते नहीं माँ यशोदा के जैसे सुलाते नहीं माँ यशोदा के जैसे सुलाते नहीं अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं कहते हैं भगवान नाचते नहीं कहते हैं भगवान नाचते नहीं गोपियों की तरह तुम नचाते नहीं अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं थैंक यू प्रियंका. भगवान नाचते भी हैं, भगवान सोते भी हैं, भगवान खाते भी हैं, राइट? दैट वाज अमेजिंग.
Our next performer is Tulika, who is going to rock and roll on the song Afreen Afreen. This is in fact a Qawwali song written by Javed Akhtar and sung by Rahat Fateh Ali Khan in 1996. It's all yours, Tulika. Hi everyone, a slight change in pace, semi-Bollywood from Bharatnatyam. So thanks so much for all the organizers. Happy Diwali, happy Kali Puja to everyone. And Arindam will roll the song for me. ऐसा देखा नहीं खूबसूरत कोई जिस्म जैसे अजंता की मूरत कोई जिस्म जैसे निगाहों पे जादू कोई जिस्म नगमा कोई जिस्म खुशबू कोई जिस्म जैसे महकती हुई चांदनी जिस्म जैसे मचलती हुई रागनी जिस्म जैसे खिलता हुआ एक चमन जिस्म जैसे के सूरज की पहली किरण जिस्म तरशा हुआ दिल कशो दिल नशी संदरी संदरी मरमरी मरमरी उसने जाना की तारीफ मुमकिन नहीं उसने जाना की तारीफ मुमकिन नहीं आफरी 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 तू भी देखे अगर तो कहे हम नशी आफरी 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 उसने जाना की तारीफ मुमकिन नहीं उसने जाना की तारीफ मुमकिन कैसे बांधे तूने अखियों के डोर मन में रखे चा चलाया तेरी ओर मेरे चेहरे के शोभा जुल्फों के शाम मेरा सब कुछ है प्यार से तेरे नाम नजरों ने तेरी छुआ तो है ये जादू for taking us back to our school days. I guess many of us were humming and tapping our feet. Moving on, our next performance, I would like Debolina to introduce her. Thank you, Anguna. Ekta besh premer bataboron toiri hoyeche, tai na? Dukkho, daridro, obohela, dondo, sob kichuke dohon kore projjolito thake nari purusher chirontan prem. দেবযানীর বাংলা লোকনৃত্যে আমরা উপভোগ করি সেই ভালোবাসারই আবেশ তবে লোকনৃত্যের আবাস থাকলেও মনে হচ্ছে এই নাচের স্বাদ একটু অন্যরকম হবে কারণ দেবযানীর নাচের প্রেরণা বাংলা চলচ্চিত্র দুর্গা সহায় দেখা যাক তবে দেবযানীর নাচ এসো দেবযানী
Pratome, thank you everyone, jara organizers and all the participants. To beshi deri na kore shuru korchi and hopefully you will all like it. Well, ladies, love is in the air, and so let's flow with the mood and invite our very own Rakhidi, who is going to sing the song Aaj Mon Cheche Ami Hariye Jabu from the movie Shonkhobela. Rakhidi, all yours. Thank you. আমি সবাইকে পোস্ট দীপাবলি এবং কালীপূজার শুভেচ্ছা জানাচ্ছি জানিয়ে আমি একটা ট্র্যাকে সাপোর্ট নিয়ে গাইছি বাট ট্র্যাকটা ইজ হাই মানে হায়ার দ্যান মাই স্কেল আমি চেষ্টা করছি একটা কঠিন গান লতা মঙ্গেশকরের দেখো তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না আমি ট্র্যাকটা বাজাচ্ছি ফার্স্ট আমি হারিয়ে যাবো
হারিয়ে যাব আমি তোমার সাথে কাজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় দেখো তোমার হাতে কাজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে কিছু স্বপ্নে দেখা কিছু গল্পে শোনা ছিল কল্পনা যা এই প্রাণে বোনা কিছু স্বপ্নে দেখা কিছু গল্পে শোনা ছিল কল্পনা যা এই প্রাণে বোনা তার অনুরাগে রাঙা তুলির ছোঁয়ায় না বলে নয়ন প্রতি আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে হাসায় আমাকে চলার চোখে চির সাথী জৈব পথে তুমি হাসাও আমাকে চলার চোখে চির সাথী জৈব পথে তাই যা দেখি যা সবই ভালো লাগে এই নতুন গানের সুরে সুন্দর আগে তাই যা দেখি আর সবই ভালো লাগে এই নতুন গানের সুরে সুন্দর আগে কেন দিনের আলোর মতো সবুজ হয়ে এলে আবার গমন রাতে আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাব আমি তোমার সাথে রাখিদি তুমি কিন্তু একটু সময়ের জন্য হলেও আমাদের সকলকে একবার কলেজের সেই দিনগুলোতে ফিরিয়ে নিয়ে গেছো, সেই প্রথম প্রথম ভালোবাসার দিনগুলোতে। আচ্ছা, কিন্তু ভালোবাসা কি সব সময় শুধু স্বপ্নময় রঙিন? না, তা হয় না। ভালোবাসার নিঃসীম অধিকার আর আকাঙ্ক্ষায় অভিমান কখন সন্তর্পণে একটা ধূসর চাদর হৃদয়ে ঢেকে দিয়ে যায়। আমাদের সুবর্ণা শোনাবে আজ সেই কবিতাটি, মানুষ বড় অভিমানী প্রাণী। আর সুবর্ণার পরিচয় নতুন করে দেওয়ার কিছু নেই, সুবর্ণাকে আমরা সবাই চিনি, আমরা সবাই সুবর্ণার নাচ নাটক কবিতা আর আকার গুণমুগ্ধ কি বলবো দর্শক গুণগ্রাহী। চলে এসো সুবর্ণা। থ্যাংক ইউ সো মাচ দেবলীনা, ভীষণ ভালো একটা ইন্ট্রোডাকশন ফর মি। অনেক ধন্যবাদ অর্গানাইজারদের। যদিও আমি খুব একটা কবিতা বলার মানুষ নই, একদমই পারি না, দেখলাম একটা সুযোগ পেয়েছি ছাড়বো কেন, তো সেই হিসাবে একটা কবিতা, খুব একটা দিওয়ালি যুক্ত নয় তবুও, সাদাত হোসেনের লেখা মানুষ বড় অভিমানী প্রাণী। মানুষ বড় অভিমানী প্রাণী, সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলু, ফোন করে খালি ম্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক তোমার মন খারাপ। তার এলোমেলো চুলে খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে, দুঃস্বপ্ন দেখেছো, টেনশন করছো কিছু নিয়ে। সে চায় মানুষটা বুঝুক কখন কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে
বন্ধ করে দিতে হয় চোখের পাতা। সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয়, আমি তো আছি, তবে মন খারাপ কেন? সে চায় মাঝরাত্রিতে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে। শেষ রাতে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে। সে চায় তার জন্যে মাঝরাত্রিতেও কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক, মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, স্পর্শ অনুভূতির কথা। সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানা, কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জ্বর নয় তো। অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল করেছি বলে দূরে সরে যেতে হবে, তবে এই যে এত ভালোবাসি, এই এত এত ভালোবাসি, তাতে আরো কাছে আসা যায় না? আরো আরো কাছে, অনেক অনেক কাছে। মানুষ বড় অভিমানী প্রাণী, তারা কেবলই দুজনেই ভাবে এসব ওই মানুষটা করুক, ওই ওই অন্য মানুষটা, কিন্তু শেষমেশ করা হয় না কারোরই। তাই কাছে আসা রঙিন দিনেরা ক্রমাগত দূরে সরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয়। মানুষ বড্ড অভিমানী প্রাণী, অভিমানে সে ক্রমশই দূরে চলে যেতে চায় আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ। মানুষ বড় অভিমানী প্রাণী। থ্যাংক ইউ। Thank you, Shobarna. That was very meaningful. Our next dancer is Torsha, who is going to perform on a very popular song, Nagada Sangdol, from Ram Leela. This movie is a modern adaptation of William Shakespeare's Romeo and Juliet with an Indian twist. Torsha, there you go. Thank you all so much. I'm Torsha, and hopefully you'll enjoy the performance. Nagar Sangdol baje, dhol baje,
গলিও কি রামলীলা রাসলীলা এই সিনেমাটা তো আমরা মনে হয় প্রত্যেকেই দেখেছি। তো যেটা বলতে ইচ্ছা করছে যে এই সমাজের তথাকথিত নিয়মের নিয়তি প্রতিবন্ধকতা আনে বারবার, তাই বহু ভালোবাসা রয়ে যায় অপ্রস্ফুটিত। এমনই একটা কবিতা নিয়ে আসবে রিমাদি। রিমাদি সম্পর্কে নতুন কিছু বলবার নেই, রিমাদি অসাধারণ অভিনেত্রী, রিমাদি অসাধারণ আবৃত্তি করে। তা আজকে আমাদের আর একবার সুযোগ হয়েছে রিমাদির আবৃত্তি শুনবার, চলে এসো রিমাদি। থ্যাংক ইউ দেবলীনা, আর আমাকে এখানে ডাকার জন্য অর্গানাইজারদের অনেক ধন্যবাদ। তোরসা পুরো চেঞ্জ করে দিয়ে গেল, সবাই পার্টি মোডে চলে গেল। আমিও একটা প্রেমের কবিতা শোনাই, আমার প্রিয় কবি জয় গোস্বামীর লেখা একটু অবৈধ প্রেমের কবিতা। মেঘ বলতে আপত্তি কি? বেশ, বলতে পারি। ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন, তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদ থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি আয়। সারা দুপুর কাহাতকার ক্যারাম খেলা যায়, সেই জন্যই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুঁটি পেলে, জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল, বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ফুল। এইখানে না ওখানে, হ্যাঁ এইটা না ওটা, ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিত ঘুঁটির বাক্সটা। ঘুঁটিরও সেই প্রথম মরণ, প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরেই, মেঘ যেমন যায়, কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায়। খেলা শেখাও, খেলা শেখাও হাপিত্তেস কাক, কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খাক। খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়। থামো, ওসব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়, আত্মীয় না চায়, স্পষ্ট করে বলো এবার সব জানতে চায়। দু তিন ক্লাসের বয়স বেশি, গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি, মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি। রিবাদি খুবই সুন্দর, কিছু বলবার নেই, তুমি যেরকম করে থাকো সবসময় তোমার কবিতা শুনবার জন্য আমি অপেক্ষা করি। আশা করি অন্যান্য সকল যারা এখানে শ্রোতা দর্শক তারাও আমার মতোই অপেক্ষা করে রিমাদির কবিতার জন্য। তো এবার একটু আবার অন্যদিকে ঘুরে যাওয়া, তা আমাদের পরিবেশটাও তো এখনো একটু প্রেম প্রেমই রয়ে গেছে, সে বৈধই হোক আর অবৈধ প্রেমই হোক, সমস্ত প্রেমেই কিন্তু একটা পূর্বরাগের পরশ থেকে যায়, তাই না? আর পূর্বরাগ মানেই হচ্ছে একটা বেশ সুন্দর লজ্জা ঘন প্রেমের মিষ্টি প্রকাশ। সুদেশনার নাচে আমরা দেখি সেই পূর্বরাগেরই এক সুন্দর মুহূর্ত, চলে এসো সুদেশনা। সুন্দর এসে ফিরে যা, তবে
সামনে নাচটা পরিবেশন করলে, আর নিঃসন্দেহে এটা প্রত্যেকেরই একটু খুবই প্রিয় গান, তো তোমার পরিবেশনাও খুব ভালো হয়েছে। এবার আমরা পরবর্তী অনুষ্ঠানের দিকে এগিয়ে যাই। তো অনেকক্ষণ তো আমরা অনেক কিছু শুনলাম, দেখলাম, বললাম, এবার কিন্তু সম্পূর্ণ একটু অন্য কিছু। সো অঙ্গনা উইল ক্যারি আউট। অঙ্গনা, প্লিজ ইন্ট্রোডিউস দ্য নেক্সট পার্টিসিপেন্ট। Diwali celebration is incomplete without sweets. Dipannita is going to make mithai in 3 minutes. Over to you, Dipannita, and your countdown begins now. Okay, sure. Shobai amake shunte pachen? Unmute kore sir. সবাইকে শুভ দীপাবলি। থ্যাংক ইউ অর্গানাইজার্স, এইরকম প্যান্ডেমিক এর সময় আমাদের সবাইকে সাজুগুজু করে ক্যামেরার সামনে আনার জন্য। তো এই স্বাদ বদল করার জন্য একটু অন্য রকম স্বাদের জিনিস কিছু করার প্ল্যান আছে। তো অদিতিকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে যদি 4 ঘন্টার একটা সময় দেয়, তো যাই হোক, আমাকে যখন একটু টাইম কম্প্রোমাইজ করতে বলেছে, আমি 3 ঘন্টার মধ্যে একটা খাবার করে দেখাই। তবে মিঠাই নয়, এটাও একটা ফেস্টিভ ব্রেড, এটা হচ্ছে একটা চকলেট বাক্কা। চকলেট বাক্কা অ্যাকচুয়ালি জিউইশ ফেস্টিভ ব্রেড। অনেকেই জানো যে আমরা ইসরায়েলে একটা খুব খুব সিগনিফিকেন্ট সময় কাটিয়েছি, তো সেই সেটাতে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই। সবাই একটু ভালো করে রিল্যাক্স করে বসো, আর তোমাদের হাতে অনেক সময় আছে। আচ্ছা, তো প্রথমে এই ব্রেডের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে যে 1 কাপ অফ ওয়াটার, আর তাতে 1/2 কাপ অফ মিল্ক, একটু লিউক ওয়ার্ম করে নিতে হবে। লিউক ওয়ার্ম করে নিয়ে তাতে এখানে আমার আছে অ্যাক্টিভ ড্রাই ইস্ট, 2 টিস্পুন অফ অ্যাক্টিভ ড্রাই ইস্ট তাতে দিয়ে দিতে হবে। তো এইটা দিয়ে আমাদের কিছুক্ষণ এই অ্যাক্টিভ ড্রাই ইস্টটাকে ব্লুম করতে দিতে হবে। এইটা অ্যাক্টিভেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট। আর এই ইস্টটা অ্যাক্টিভেট করার জন্য আর একটা জিনিস খুব দরকার, সেটা হচ্ছে সুগার। তো এখানে এমনি সুগারও দিতে পারো, বা তার জন্য আমি এখানে দিচ্ছি 2 টেবিলস্পুন অফ হানি, সেটাতে আরো ব্রেডটা আরো বেশি সুস্বাদু হয় আর কি। তো এইটা 5 থেকে 10 মিনিট লাগে এই ব্লুমিং এর জন্য, এবং বুঝতেই পারবে যে কিছুক্ষণ পরে ইস্টটা পুরো ফুলে যাচ্ছে, কারণ ব্রেডে বিনিয়ে দিস। এরপরে আমাদের লাগবে হচ্ছে 3 কাপস অফ অল পারপাস ফ্লাওয়ার। তো 3 কাপস অফ অল পারপাস ফ্লাওয়ার আমরা একটা নিডিং তোমরা হাতেও নিড করতে পারো, বা কোনো নিডিং মেশিনেও ইনস্ট্রুমেন্টেও নিড করতে পারো। 3 কাপস অফ অল পারপাস ফ্লাওয়ার দিলাম, এবং তার সাথে আমরা দেব 1 টিস্পুন অফ সল্ট, 1 টিস্পুন অফ সল্ট, এবং তার সাথে বাস এই যে ব্লুমড যে ইস্টটা, সেই ইস্টটা আমরা দিয়ে দিলাম। অল ডান, আমাদের নিডিং ইনগ্রিডিয়েন্টস সব দেওয়া হলো। এবার নাও উই স্টার্ট নিডিং। এই নিডিংটা অ্যাট লিস্ট 8-10 মিনিটস হলে খুব ভালো হয়।
তো যে কারণে আমি এই মেশিনটাতে ইউজ করি তার কারণ 8 থেকে 10 মিনিট হাতে নিট করা একটু একটু হাতে ব্যথা হয় আর কি। তো যাই হোক, কিন্তু ভালো করে নিট করার পর যখন তুমি দেখবে, যদি দেখো যে একটু নরম থেকে গেছে, তাতে একটুখানি আরেকটু বেশি ময়দা দিতে পারো, দিয়ে 2 ঘন্টা রেখে দিতে হবে যে টাইমটা লাগবে ওই ব্রেডটাকে লিভেন করার জন্য। তো এইখানে আমি অলরেডি 3 ঘন্টা থেকে 2 ঘন্টা শর্ট করে দিলাম। তো এখানে অলরেডি আমি ওই ব্রেডটাকে 2 ঘন্টা মেখে রাখা আছে, এবং যদি ভালো করে দেখানো হয় এই ময়দাটা অনেকটা বেশি ফুলেছে। এটা মোটামুটি অল্প মানে হাফ বোল মতন ছিল, সেটা অলমোস্ট 3/4 অফ দ্য বোল হয়ে গেছে। এরপরে যেটা আসছে এই চকলেট বাপকার যেটা মেন পার্ট, সেটা হচ্ছে ব্রেডিং দ্যাট ব্রেড। সো ইটস আ ব্রেডেড ব্রেড। তো ওইটা আমি দেখা যাক, অনেক সময় আমি জিজ্ঞেস করেছিলাম যে যদি আমি রেকর্ডেড এটা পাঠাতে পারি খুবই ভালো হয়, তা না হলে যেহেতু এটা আমি লাইভ করছি, লাইভ খাবার বানানো একটু চ্যালেঞ্জিং, দেখা যাক এটা আমরা ব্রেডটা খুব সুন্দরভাবে করতে পারি কিনা। ইট ইজ আ ভেরি ইজি রেসিপি, এখনো পর্যন্ত যতবার করেছি হয়েছে, হোপফুলি এখন হবে। এইটা মোটামুটি কনসিস্টেন্সিটা এমন হবে যে একটুখানি জাস্ট ফ্লাওয়ার দিলেই এটা স্টিক করার কথা নয়, এই রেশিওতে যদি করা হয়। তো অ্যারাউন্ড 10 একটা রেক্ট্যাঙ্গুলার শেপে বেললে খুব ভালো হয়, বাট ইউ ক্যান চুজ হোয়াট এভার শেপ ইউ ওয়ান্ট। এইখানে মোটামুটি 10 ইঞ্চেস মতন লেন্থে এবং ব্রেথে অ্যারাউন্ড লাইক 8 to 10 ইঞ্চেস তার থেকে একটু কম এরকম ভাবে বেলে নিতে হবে। তারপরে ফিলিংটা ইউ ক্যান চুজ হোয়াট এভার ইউ ওয়ান্ট। তো এইখানে যেহেতু এটা আমি ফেস্টিভ টাইমের ব্রেড, সুইট ব্রেড, তো আমি এখানে নিউটেলা মানে চকলেট স্প্রেড দিচ্ছি। এখানে ইউ ক্যান মেক ইট সেভারি, ইউ ক্যান অ্যাড পেস্তো, মোজারেলা চিজ অ্যান্ড মেক ইট সেভারি, ভীষণ ভালো খেতে লাগে উইথ স্যুপ। আর নিউটেলা বা ইউ ক্যান চুজ পিনাট বাটার, মানে বি ক্রিয়েটিভ ইন ইয়র ফিলিং। তো এখানে মানে যথেষ্ট পরিমাণের চকলেট স্প্রেড দিলাম, তার উপরে দিচ্ছি চকলেট চিপস। চকলেট চিপস বাপকাতে ভীষণ সুন্দর লাগে, চকলেট চিপস দিয়ে এইবার আই উইল রোল ইট। তো দিস রোলিং পার্ট ইজ কাইন্ড অফ দ্য ক্রিটিক্যাল পার্ট, ভালো করে রোল করতে হবে যাতে, এবং নিডিংটাও সুন্দর হলে এটা খুব ইজিলি বেরিয়ে আসে। ওয়ান্স ইউ রোল ইট, ইট লুকস লাইক আ সসেজ। তারপরে রিমার কি খিদে পাচ্ছে? আচ্ছা রিমা, আর 1 ঘন্টা তাহলেই হয়ে যাবে। তারপরে ঠিক মাঝখান থেকে এই ব্রেডটাকে এইভাবে কেটে নিতে হবে, এবং এমন ভাবে কাটতে হবে যাতে এই চকলেট পোর্শনটা উপর দিকে থাকে। এই রোল সসেজটাকে আমি জাস্ট মাঝখান থেকে কেটে নিলাম। একটু তাড়াহুড়ো করছি বলে অতটা নিট হচ্ছে না, কিন্তু মানে টেক ইউর টাইম, ইট ইউজুয়ালি কামস আউট ভেরি স্মুথ। দিয়ে একটা ট্রেতে পার্চমেন্ট পেপার বা ওয়্যাক্স পেপার অলরেডি লাইন করে রাখা আছে, সেখানে জাস্ট টুইস্ট দ্য ব্রেড ক্রিস ক্রস, লিভ ইট লাইক দিস যাতে চকলেট পোর্শনটা ওপরে থাকে। এইবার জাস্ট ব্রেড ইট। Braid it and you can form your own shape. আমি এখানে একটা হর্সশু শেপ করলাম, তোমরা এটাকে সার্কেল করে দিতে পারো। হয়ে গেল আমাদের ব্রেডিং। এরপরে এটা ওভেনে অ্যারাউন্ড 175 সেলসিয়াস, উইচ ইজ অ্যারাউন্ড 350 ডিগ্রি ফারেনহাইট, সেই রকম 350 ডিগ্রি ফারেনহাইটে ফর 30 মিনিটস। যদি দেখো যে ওভেনে ঢুকিয়ে দিলাম, এবার যদি দেখো যে 30 মিনিটস পরে অলরেডি ওপরটা ব্রাউন হয়নি, তখন ইউ ক্যান অ্যাড 5 to 10 more minutes। ফিনিশ প্রোডাক্টটা দেখতে হবে অনেকটা অনেকটা এইরকম।
এটা আমি একটা সেভারি ব্রেড বানিয়েছি, সেম ব্রেড, ফিলিংটা শুধুমাত্র আমি পেস্তো এবং মোজারেলা চিজ দিয়েছি, কিন্তু আলটিমেটলি ইট লুকস লাইক দিস, হোপ ইউ লাইক ইট অ্যান্ড প্লিজ ট্রাই অ্যান্ড গিভ মি ফিডব্যাক whether you liked it or not. Thank you, happy Diwali again. দীপান্বিতা তো আমাদের সকলের খিদে বাড়িয়ে দিয়ে চলে যাচ্ছি, ওর খাবারও রেডি, কিন্তু আমাদের তো জানি না কারো কি রকম অবস্থা, অনেকক্ষণ ধরে বসেও আছি, খিদেটা তো খুবই বেশি পেয়ে গেছে এই মুহূর্তে। থ্যাংক ইউ দীপান্বিতা, ইট শিওর টেস্ট ডেলিশিয়াস, আই এম শিওর এভরিবডি ইজ ওয়েটিং টু গেট আ বাইট আফটার দ্য প্রোগ্রাম। জাস্ট লাইক দুর্গা পূজা, দিওয়ালি ইজ অলসো সেলিব্রেটেড ফর 5 ডেজ। The first day is called Dhanteras, when people worship goddess Lakshmi and there is a custom to purchase something precious. The second day is Narak Chaturdashi or Choti Diwali, when we Bengalis light up 14 lamps. The third day is the main Diwali festival. The fourth day is Govardhan Puja. It is the day when Lord Krishna defeated Indra by lifting the huge Govardhan mountain. People make a small hillock, usually of cow dung, symbolizing Govardhan and worship it. The fifth and the last day is Bhai Dooj. On this day, sisters invite their brothers for a lavish meal and perform a tilak ceremony. Deepavali shubhechha janiye shuru korchi amader onushthaner poroborti porbo. Kumkumdi, ebar tomar kache onurodh rakhchi, তুমি এসো আর তোমার সুমধুর সঙ্গীত মূর্ছনায় এই অনুষ্ঠানের সন্ধ্যাকে আনন্দময় করে তোলো, এসো। আর হ্যাঁ, কুমকুমদির পরিচয় আমি আর নতুন করে কিছুই বলছি না, তোমরা সবাই এখানে জানে কুমকুমদি অসাধারণ গান করে, কুমকুমদি অভিনেত্রী, কুমকুমদির অনেক গুণ রয়েছে। তো আজকে আমাদের সেই সৌভাগ্য হয়েছে, কুমকুমদি আমাদের সামনে গান করবে, শুরু করো কুমকুমদি। থ্যাংক ইউ দেবলীনা, নমস্কার, আমি কুমকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এটা আয়োজন করার জন্য, অ্যান্ড আই মাস্ট সে ভেরি ওয়েল ডান প্রত্যেক পার্টিসিপেন্টসকে, অসাধারণ অনুষ্ঠান, আই এম এনজয়িং মাই সেলফ লাইক এনিথিং। তো আমি একটি গান শোনাবো, রবীন্দ্রনাথের গান, পূজা পর্যায়ের একটি গান আমি করছি। সকল সুখে আগুন জ্বেলে বেড়াও কে
you, Kumkum. Very well done. Our next participant is Shomini, who we all know as Tina. She is going to recite two poems which she has composed herself. There you go, Tina. So my name is Tina, and I wish you and your family a very happy Diwali from me and my family too. So the first poem is Durga, a deconstruction of myth. Durga, who are you? A mythological entity with 10 hands, each embellished with a divine weapon of destruction. What functions do those serve or symbolize in a postmodern climate? You are revered as a paragon of purity, sanctity, grace, and modesty. Your woman's body, as the Brahmin Pandit says, is the vessel for procreation. You are the progenitor of human race. But I object to these tall tales because there is no respect for women of blood and flesh who work to live and live to sustain the daily grind that is called life. But I object to this hyperbolic hysteria, defined in many names all over India and in distant lands across Asia as Durga Puja, Navaratri, etc. Looking at you, I wonder, does divine and mortal beauty differ? Your beauty of face and beauty of flesh is eternally protected, is deferentially deified. But what about the beauty of a rural belle, of an infant, an adolescent, any woman's self? The curves and contours of her unripe and ripe silhouette. How does she hide? How does she camouflage? Our girls and daughters from Kathua to Kutch, you may not know, are raped and mauled. Age, race is not a criteria. So long her body satiates the postmodern Mahishasuras. Mutilated within the Wombian walls, flushed out as a bloody excrement, because she cannot be the progenitor of her father's legacy, because she is not a he. Neither Brahma nor Vishnu comes to her rescue while she is devoured and lies dead, either on the edge of a highway or strung by her own clothes from the boughs of a banyan tree, exposing the bare, battered, naked soul of a once life-filled vessel. Durga, you are the cult figure, the cultural ambassador around whom commerce proliferates. Arts likewise in varied forms manifest, and that's what the moral of your story remains. Tell me then, O Durga, why shall I celebrate and sing thy glory of thy clay existence? I do not know about others. I, who is a woman and a mother of two daughters, I, this can no longer live this burning paradox. The next poem is Rain. I see leaves sprint onto the sidewalk. Trampled by the fiddle faddle of swifty steps, as I stand to wait for my car, shuddering in the icy rain. I hear the chapel bell evoking Gertie McDowell, idling on a Dublin seaside in Nausicaa. It stokes no spiritual thought, but poetical insight. I see the distant headlights shining through the rainy visage. I count cold seconds underneath a delicate umbrage. I reminisce a much exuberant me, pointing to the dark clouds of Kalboishakhi, sitting between Ma and Dida, sipping the hot ginger flavored tea. I reminisce a much younger me, enjoying the first rains of Kalboishakhi through the hot glimpses of a gated balcony. I return, far from the reveries of a rain-soaked and perfumed smell of wet soil, to Maryland's chronotope. Spring, summer, autumn, winter, her annual seasons of four,
remain interspersed with rainbowly renditions. My Kolkata, though, had a ruthless summer. Therefore, the riveting joy was beyond endure. As the warm coffee slouches down and slacks my frigid bones, I stared through the rain-glossed surface on my way to my Indian-American home. I see a fallen lamppost. I see a tree uprooted from the earth's belly, like being hacked and lying dead on the asphalt quilt. My mind is a palimpsest of memories, where those figuring rain are both vivid and photographic. The past and present, it seems, overlaps and transfuses into a rainy stream. Thank you. Spellbound. অসাধারণ, যেরকম তুমি কবিতা লিখেছ সেরকম অসাধারণ সুন্দর তোমার পরিবেশনা। তোমার কবিতার যে বক্তব্য ছিল সেই বক্তব্যেই ফিরে এসে পরবর্তী অনুষ্ঠানের দিকে এগোব। সত্যি জানতে ইচ্ছা করে, দুর্গা কি ঈশ্বরী, মাটির পুতুল, নাকি রক্ত মাংসের নারীর একমাত্র আরাধ্য প্রতিভু? হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত, কিন্তু শুধু নাচ না, আমি অদিতি আর শিবানী আমরা তিনজনে আজকে পরিবেশন করব আধুনিক দুর্গা। আমাদের ছোটবেলা থেকে আমরা জানি মা দুর্গার কথা, মহিষাসুর বধের মাধ্যমে অশুভ শক্তি দমন করে যিনি নারী শক্তিকে প্রতিষ্ঠিত করেন। তবে আজ আমরা যে সমস্ত দুর্গার কথা বলবো, তারা এখনো তাদের মহিষাসুরদের বধ করবার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। তাদের সংখ্যা ভারতে প্রায় হাজার বা তার একটু বেশি হবে হয়তো। বয়স তাদের কখনো আট, কখনো বা আশি। আজকের এই আলোর উৎসব দিওয়ালিতে কবি অভিষেক কর, কীর্তি চৌহান এবং পল্লবী মহাজনের কলমের সাহায্য নিয়ে আমাদের তিনজনের পরিবেশনা আধুনিক দুর্গা। দেবীপক্ষের দিন শেষ, ফিরে গেছে উমা। দেবীপক্ষের দিন শেষ, ফিরে গেছে উমা। উৎসবে আবার মাতবে শহর, ঘরে আসছে শ্যামা। তুমি সৃজন, তুমি গর্জন, তোমার কোলে নবজীবনের স্পন্দন। চিরায়ত তুমি শ্রী দুর্গা রূপিণী, তুমি নারী এই ধরনের স্পন্দন। নারী শক্তি জাগ্রত হোক, নারী শক্তি জাগ্রত হোক নিজের শক্তিতে, নিজে পরিচিত হয়ে এগিয়ে চলুক জীবনের পথে। না, আমি কোনো মহাকাশচারী দুর্গা নই, আমি বিশ্বজয়ী ভারত কন্যাও নই। আপনি আপনি আমাকে মিছিলে পাবেন না, পাবেন না সমাজ সেবার কাজে। আপনি আমাকে প্রচারে পাবেন না, পাবেন না আগমনীর সাজে। না, আপনি আপনি আমাদের পাবেন না ছাদনা টলার সাজে। আমি আমি দশভুজা হয়ে সংসার সামলাই না, আমি আমি দেশও চালাই না, আমি কোনো সিনেমার তারকা নই, বা ওই ওই যে সংসদ সংসদের সদস্যাও নই। আমি মহুয়া নই, ঐশী নই, মালালা নই, দীপিকা নই, কিংবা কিংবা ওই ইদানিংকালের কঙ্গনা রানাওয়াত নই। তবে তবে আমি কে? আমি রোজকার ভিড়ের সমবেদনা, আমি কোর্টের কাছে ভিখারি। আমি রোজকার ভিড়ের সমবেদনা, আমি কোর্টের কাছে ভিখারি। আমি দুর্গা নামে পরিচিত নই, তবে নিজেকে লড়াকু জানি। অ্যাসিড অ্যাসিড আমার শরীরে চিনচিন করে, আমার মহিষাসুর খোলায় ঘোরে। অ্যাসিড আমার শরীরে চিনচিন করে, আমার মহিষাসুর খোলায় ঘোরে। তবু আইনে বিশ্বাস রেখে আমার মতো অ্যাসিড ভিকটিমরা বাঁচে। তবু আইনে বিশ্বাস রেখে আমার মতো অ্যাসিড ভিকটিমরা বাঁচে। एक नई सुबह या कहूं उसे काली रात, एक नई सुबह या कहूं उसे काली रात,
किस कलम से दू मैं उन शब्दों को जज्बात, नापाक किया था उसके चेहरे को तेजाब से, उसने झुलसा दिया था उसके आंखों को, न जाने कितने ख्वाब थे उसमें। वो इश्क के पीछे इतने दीवाने हैं कि इश्क करने का मतलब न जाने हैं, वो इश्क के पीछे इतने दीवाने हैं कि इश्क करने का मतलब ही ना जाने हैं। थे समझ बैठे जिस चेहरे को अपने, उसी को मिटाने का चले सामान उठाने हैं, वो इश्क के पीछे इतने दीवाने हैं। उनके लिए आसान है खुल्ला बिके तेजाब है, उनके लिए आसान है खुल्ला बिके तेजाब है, देने से पहले कौन सोचे वो जो जिद ठाने हैं, वो इश्क के पीछे इतने दीवाने हैं। पिघला दिया था चेहरा उसका कि पास कोई ना जाए, पिघला दिया चेहरा उसका कि पास कोई ना आए, वो मेरी ना हो सकी तो और किसी की कैसे हो जाए। जिस्म को झुलसा के वो चेहरा उसका मिटा के वो, जिस्म को झुलसा के वो चेहरा उसका मिटा के वो, बैठे हैं कहीं आराम से खुदा खुद को माने हैं, वो इश्क के पीछे इतने दीवाने हैं। वो रोती थी उन रातों को, वो उजाले से घबराती थी, वो रोती थी उन रातों को, वो उजाले से घबराती थी, आईने में देखकर खुद को खुदी से डर जाती थी। नाम लक्ष्मी, उम्र 15 साल रही होगी, नाम लक्ष्मी, उम्र 15 साल रही होगी, जरा सोचिए उन जैसी और कितने सारे बच्चियां रही होगी। तेजाब कोई भी यहां रूह तलक जाता नहीं, तेजाब कोई भी यहाँ रूह तलक जाता नहीं, चेहरा मिटा कर भी कोई किस्मत पलट पाता नहीं। वो फैसले पे पछताएगी ये सोचकर बैठे है वो फैसले पे पछताएगी ये सोचकर बैठे है वो, तू जान ले कोई फैसला ऐसे ही बदल जाता नहीं। তোমার দুর্গা জিতের মুকুট, নারী গর্বের হাসি, তোমার দুর্গা জিতের মুকুট, নারী গর্বের হাসি, আমার কাছে সংগ্রামটাই শারদীয়ার বাসি, আমার লড়াই একা লড়াই, কিন্তু কিন্তু জিতটা হবে সবার। অ্যাসিড বিক্রি বন্ধ করুন, বিদ্রোহ হোক আবার, আমার লড়াই একার লড়াই কিন্তু জিতটা হবে সবার। অ্যাসিড বিক্রি বন্ধ করুন, প্রতিবাদী হোক চিৎকার, আমার লড়াই একার লড়াই কিন্তু জিতটা হবে সবার। অ্যাসিড বিক্রি বন্ধ হলে দেখবেন পূর্বে নামুক দুর্গার, অ্যাসিড বিক্রি বন্ধ হলে পূর্বে নামুক দুর্গার। Thank you so much. I hope you guys enjoyed it. Again, we would like to thank all the organizers very much. It is really a very wonderful initiative, and we are thoroughly enjoying the program, and we all wish you a very, very happy Diwali. Thank you, Shivani, Riya, Aditi Di. Oshombhab sundor ekti poribeshona. Ajker ei onushthan mukhor shondhay amaderke একবার স্মরণ করিয়ে দিল আমাদের সমাজের একটা যে অন্ধকার ছবি রয়েছে, যেটা কিনা আমরা প্রত্যেক দিন শুধুমাত্র খবরের কাগজে এক ঝলক শুধু দেখি, কিছু সময়ের জন্য দুঃখ পাই, আবার ভুলে যাই, কিন্তু ভুলে গেলে চলবে না। এই সমাজকে আমাদের কলুষমুক্ত করতে হবে। আমার মনে হয় অনুষ্ঠানের সন্ধ্যায় আমাদের কম বেশি সকলকেই সেই প্রতিজ্ঞা করা উচিত, একজন সুনাগরিক হিসেবে আমাদের সামাজিক কর্তব্যগুলোকে আমরা যেন ভুলে না যাই। অনুষ্ঠানের পরবর্তী অধ্যায়ের দিকে এগিয়ে যাব।
ভাব ভালোবাসা পাওয়া না পাওয়া এ তো শুধু লৌকিক, কিন্তু যে ভালোবাসার নৈবেদ্য প্রকাশ পায় ভক্তির সাধনায়, সে ভালোবাসা জাগতিক চাহিদার অনেক ওপরে। ভক্তের ভালোবাসার গান ভজন। প্রথমে পরিবেশন করতে আসবে রেশমি, মানে আমাদের মিঠুদি, আর তারপর আমাদের আরেকটি ভজন শোনাবে সৌপর্ণাদি। মিঠুদি, আশা করি তুমি প্রস্তুত, চলে এসো তাহলে। সবাইকে হ্যাপি দিওয়ালি। আমি একজন নরসিং মেহতার খুবই ফেমাস ভজন, বৈষ্ণব জনত, সেটা গান্ধী জয়ন্তীতে সবসময় সাবরমতি আশ্রমে গাওয়া হয়, সেটাই করব। এক সেকেন্ড। বৈষ্ণব জন তো তেনে কহে যে পীর পরাই জানে রে, বৈষ্ণব জন তো তেনে কহে যে পীর পরাই জানে রে, পর দুঃখে উপকার করে তো মন অভিমান নানে রে, বৈষ্ণব জন তো তেনে কহে যে পীর পরাই জানে রে, সকল লোক মান সহনে বন্দে নিন্দা না করে কাছ কাছ মন নিশ্চল রাখে ধন ধন জননী তেনি রে, বৈষ্ণব জন তো তেনে কহে যে পীর পরাই জানে রে, সমদৃষ্টি নে কৃষ্ণ ত্যাগী পর স্ত্রী জেনে মাত রে, জিন হাথি অসত্য না বোলে পর ধন নব জানে হাত রে, বৈষ্ণব জন তো তেনে কহি যে পীর পরাই জানে রে, মোহ মায়া ব্যাপে নহি জেনে জুর বৈরাগ যে মন মারে, রাম নাম শুন তালি রে লাগে সকল তীরথ তে নাতন মারে, বৈষ্ণব জন তো তেনে কহে যে পীর পরাই জানে রে, বন লোভিনে কপট রহিত ছে কাম ক্রোধ নির্বায়া রে, ভণে নরসৈয়ো তেনু দর্শন করতা, ভণে নরসৈয়ো তেনু দর্শন করতা, কুলে কো তেরে তার্যা রে, বৈষ্ণব জন তো তেনে কহি যে পীর পরাই জানে রে, পর দুঃখে উপকার করে তো এ পর দুঃখে উপকার করে তো এ মন অভিমান নানে রে, বৈষ্ণব জন তো তেনে কহি যে পীর পরাই জানে রে, বৈষ্ণব জন তো
तेने कहिए जे पेड़ पराए जाने रे। খুব ভালো লাগলো রেশমিদি, খুব সুন্দর দরদ দিয়ে গাইলে তুমি, মন ভরে গেল, অনেক ধন্যবাদ। এবার আমি তাহলে সৌপর্ণাদিকে ডাকি, সৌপর্ণাদির কাছ থেকে আমরা শুনবো মীরার ভজন। তুমি রেডি সৌপর্ণাদি? হ্যাঁ, দেখতে পাচ্ছি। নমস্কার, আমি সৌপর্ণা। শুভ দীপাবলি, খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ জানাই। আমি একটি মীরার ভজন শোনাবো এখন। Thank you, Rashmi and Shoporna, for presenting the lovely bhajans. Moving on to our next performance by Suranjana. She is going to enthrall us by Manipuri classical dance. Suranjana, stage is all yours. Nakabada bhupanama no hara rasa mandala mache
তুমি তোমার অসাধারণ মণিপুরী নৃত্যশৈলীতে কি সুন্দরভাবে বর্ণনা করলে শ্রীকৃষ্ণকে। শ্রীকৃষ্ণ কখনো তিনি অন্যভাবে বলতে গেলে যদি বলি, যেন আমাদের হিন্দু মাইথোলজির সবচেয়ে এক রহস্যময় ব্যক্তি। কখনো বা তিনি প্রেমিক, কখনো তিনি ত্রাতা, আবার কখনো তিনি শুধুই ঈশ্বর। ঈশ্বরকে নিজের করে পাওয়ার আকুলতায় কেউ হয়েছে বিবাগী,
কেউ বা হয়েছে অভিমানী সাধক। কি সেই ভাব দর্শন যেখানে মানুষ তার সমস্ত জাগতিক মোহ বাসনা ত্যাগ করে ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করে। মমিতাদির গলায় শুনি দার্শনিক কবি রবীন্দ্রনাথের এমনই একটি গান। মমিতাদি, তুমি তৈরি? হ্যাঁ, আমি রেডি। প্রথমে কালীপুজো আর দিওয়ালির অনেক শুভেচ্ছা জানাচ্ছি, আর এটা না বললেই নয় যে বিগ থ্যাঙ্কস টু দ্য অর্গানাইজার্স অ্যান্ড অল দ্য পারফর্মার্স আজকে এত সুন্দর একটা সন্ধ্যা সবাইকে উপহার দেওয়ার জন্য। ভীষণ এনজয় করছি, মানে কিছু বলারই ভাষা নেই। তো আমি আজকে একটা পূজা পর্যায়ের গান করব রবীন্দ্রনাথের। এটা একটা বাউল অঙ্গের গান এবং মানে বাউল সুরের সাথে অনেকটা মিল আছে, খুব সুন্দর সুরটা। দেখো তোমাদের ভালো লাগে কিনা। আসন্তলে মাটির পারে লুটি দাবো, আসন্তলে তোমার চরণ ধুলাই ধুলাই ভূষণ পাবো, আসন্তলে সবার শেষে যাওয়া বাকি রয়ে
রবীন্দ্রনাথ ঈশ্বরের প্রতি মানুষের এই গভীর আবেগকে সহজ গানে প্রকাশ করেছেন, সেই তিনি আবার শিশু হৃদয়ের অন্ধকারে হারিয়ে যাওয়ার স্বাভাবিক শঙ্কাকে কল্পনা করেছেন এই বিশ্বব্রহ্মাণ্ডে একক অস্তিত্বে ত্রস্ত এক মানব জাতি। আমি এখন শোনাই তবে পলাতকা কাব্যগ্রন্থের হারিয়ে যাওয়া কবিতাটি। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে, অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে। হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে। সিঁড়ি দিয়ে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। সুধাই তারি, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পাড়েছে, আমার বামির মতোই অমনি কে এক মেয়ে। নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপ শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিব্দ যদি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। নমস্কার। থ্যাংক ইউ দেবলীনা ফর দ্য অ্যামেজিং পারফরমেন্স। আওয়ার নেক্সট পার্টিসিপেন্টস is very special because this is a duo show by mom and daughter. They are going to narrate story of Diwali, which is scripted by Ayush, and then perform Garba in the song, Moti Virana Chowk Mein. Can't wait, Shompa, Nisha, and Ayush. There you go. Hey, thank you. Thank you so much, Angana. Happy Diwali, everyone. Good afternoon, good evening. This is a unique opportunity. Every Diwali, we are generally performing Garba with all our friends. We're doing theater, we're doing dance, but this year, chose to do Garba with my best friend here and have my friend over there write a script for us. So very, very special. Thank you, Angana. And without ado, we'll start. Give me a second.
Nisha. Remember that song? Yeah, I do. Hey, what's with the glum looks, girls? Ready to get some Diwali spirit going? What Diwali spirit, Ayush? There's no Diwali spirit. Do you hear any sound? There's no sound. Yeah, this stupid COVID prevents us from getting together with friends. Diwali isn't Diwali this year. That's right. And to top it off, India's government has banned firecrackers all over India. So you're right, Nisha. Diwali isn't really Diwali this year. Okay, that is not POG. But the Indian government must have their reasons for doing this. Whoa! What is POG? Is this new gangster language you're learning, Ayush? Mama, POG is basically what you use when you want to say better than best. You're teaching your sister gangster language too? No! Anyway, I was saying that the Indian government is perfectly justified in this firecracker ban. What? Why? How? Firecrackers have been a part of Diwali tradition since time immemorial. Why should this year be any different? Ma, there is a pandemic going on. Chill. I will not chill, Nisha. Diwali is ours and this government is taking it away from us. I won't chill. Okay, first of all, Mama, you do need to chill. Second of all, do you know about India's current air pollution problem? Yes, Ayush. I know more about the country that I was born in than you. Point taken. Give me a second. What are you doing, Ayush? Found it. Huh? What are you doing? Ayush! Did you know that 2 million deaths are caused per year by air pollution in India? And 21 of the 30 most polluted cities in the world are located in India? Wait. What are all these confusing words that he's using? Can somebody please explain to me? I can explain, Nisha. See, firecrackers cost 5% of all of the air pollution in India. That's a big number, Nisha. And so therefore, doing the math, firecrackers indirectly cause 100,000 deaths per year. Wow. I didn't know that. Hey, Ayush, what did your teacher say about not using Wikipedia for source? Mama, I'm not in school, am I? Whatever. But see, the point is, guys, this is not just about traditions. Firecrackers have some science to it. It was used to kill insects and bugs. Yeah. What? Yeah. I mean, think about it. Diwali was in fall, right? And fall has stagnant water. There were bugs and insects breeding in that stagnant water, and they would spread disease. So firecrackers were burnt by people to drive away insects and bugs. That is science, Misha. So what you're saying is that firecrackers are the tried and true alternative to bug spray? Not relevant. Very funny. Whatever, I get the point. But what I'm trying to say is that it should not be a one or zero, right? It should be, these policies need to be a little bit more all-embracing of our cultures and traditions. Why not give me something? Give me green firecrackers, give me eco-friendly firecrackers, give me some firecrackers, not no firecrackers. Mama? I want firecrackers. Mama, see, those are options, but not in the more polluted cities, right? Think of your hometown, Bombay. And also, we are in the midst of a pandemic right now. COVID-19 is a respiratory disease, which means that it targets lungs. It can prey upon damaged lungs, and air pollution causes damaged lungs. Firecrackers cause 5% of all the air pollution in India. So, this ban makes it less likely for COVID to spread? Exactly, Misha. We need to take care of our lungs this year. Yeah, it makes sense. I mean, Dida and Dadu are in India and they're at high risk for COVID. I wouldn't want firecrackers raising the risk of them getting sick. So, makes sense. Exactly, yeah. Mama. Our lives are more important than our traditions. We need to adapt to the situation. This pandemic has changed our lives, but we will endure. I understand now, Dada. This ban is necessary. Yeah, and it's necessary for the greater good. I mean, we still have our friends and family. We can still get together and celebrate. But let's just celebrate differently, quietly. Let the joy of Diwali explode in our hearts and not on our streets. Happy Diwali. কে বললে
থ্যাংক ইউ সো মাচ। তো গুজরাট যখন ঘোরা হলো, একটু গরবা দেখা হলো, রাজস্থানেও কি একটু ঢু দিয়ে আসা যায়? কি বলো তোমরা সবাই? রাজস্থানের প্রসিদ্ধ ঘোমর নাচ একসময় শুধু ভিল সম্প্রদায়ের মধ্যে সীমিত থাকলেও আজ কিন্তু এই লোকনৃত্যের খ্যাতি জগৎব্যাপী। প্রসঙ্গত বলি, 2013 সালে ঘোমর নাচ পৃথিবীব্যাপী শ্রেষ্ঠ লোকনৃত্য নির্বাচনে চতুর্থ স্থান পেয়েছিল। আর পদ্মাবত সিনেমাতে ঘোমর নাচের অসাধারণ উপস্থাপনাতে আমরা সকলেই মুগ্ধ। এখন আবার একবার মুগ্ধ হওয়ার সময় এসেছে। নাচ নাটক আঁকাতে পারদর্শিনী আমাদের সবার প্রিয় রূপা আসছে ঘোমর নাচটি করতে। রূপা, স্টেজ ইজ অল ইয়োর্স। মনের মধ্যে চলে আসে, এত রং, এত ছন্দ, এত প্রাণ, তবু কেন নারী নিগ্রহ, বাল্য বিবাহ অথবা কন্যাভ্রূণ হত্যায় বারবার শিরোনামে আসে রাজস্থান? প্রতি তিনজনে একজন নারী আজ কেন নিগৃহীত হয় নিজের বাড়িতেই? আমরা দেবী দুর্গা,
লক্ষ্মী সরস্বতী কালীকে ভক্তিভরে পুজো করি, কিন্তু কেন পারি না আমাদের ঘরের মানবীকে যোগ্য সম্মানটুকু দিতে? কবি সুবোধ দাশগুপ্ত এই একই প্রশ্ন রেখেছেন তার সেই আমি সেই মেয়ে কবিতাটিতে। এখন আমাদের পরিচিত নৃত্য পটীয়সী অর্পিতা, নতুন করে আর অর্পিতার কোনো কথা বলবার নেই, আমরা সবাই জানি অর্পিতা এক অসাধারণ নৃত্যশিল্পী। তো আজকে অর্পিতা এই কবিতাটিরই নৃত্যরূপ পরিবেশন করবে আমাদের সামনে। ফুলকে অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার নৃত্য পরিবেশনা শুরু করছি। কবি শুভ দাশগুপ্তের লেখা আমি সেই মেয়ে এবং শ্রীমতী ব্রততী বন্দ্যোপাধ্যায়ের আবৃত্তি করা আমার পরিবেশনা। আমি সেই মেয়ে, বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যা শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয়ে যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, আসামে চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাপ্রিত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইঁদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো, যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে, কোণে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মযোগে, আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা, আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল দৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার, আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন, সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পূজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আবার শহরগঞ্জের কানাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন, হ্যাঁ আমি সেই মেয়ে। একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা, খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ, দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহাবেগ প্রভাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ড মালা বিভূষিতাং, বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মূল্যহীন অসংখ্য দেহ ছটপট করতে থাকবে, সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ, হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা হয়তো বা।
I'm completely spellbound by Rupa and Orpita. Amazing. Each one of you, each one of the participants today so far had been amazing. Thank you all. All right. Our next performer is Aditi, who is very passionate about dancing and needs no introduction. She's going to perform dance on a popular song, Aoge Jab Tum Sajna, from the movie Jab We Met. Aditi, there you go. ধন্যবাদ, কি সুন্দর উপস্থাপনা আর কি অপূর্ব তোমার ভাব প্রকাশের ভঙ্গি, অসাধারণ। আমরা যে মানে সত্যি খুব সুন্দর, একদম একটা অন্য জগতে নিয়ে গেছিলে। কখন যে আমরা শেষের পাতায় পৌঁছে গেছি বুঝতেই পারিনি। আজকের এই স্বর্ণালী সন্ধ্যার অনুষ্ঠানে
দাড়ি টানতে আমি অনুরোধ করব আমাদের সবার প্রিয় সুগতা দিকে। You are right, Devolina. As we are now getting close to the finish line, Sugata Di is our last performer who is going to play the song Raghupati Raghava on sitar. Thank you.
Thank you.
I know, Aditi, we need to be loud. Let's hear.